Merlin Green is a project out of passion, personally for me. It is not a project for the commercial values for us. It has been always towards our love. It is always because of our love towards the nature, sustainable development, eco-friendly atmosphere. So at Merlin, many of you must have visited. The ecosystem there is absolutely with nature. The matured landscape, the lovely water bodies which we have maintained, and the tall trees. So whatever trees and water bodies we have done the development around that. এই যে মার্লিন গ্রুপ যে প্রচেষ্টাটা নিয়েছে, যে এই প্রচেষ্টাটাকে আপনারা কি চোখে দেখছেন? আমরা মোস্ট ওয়েলকাম করছি এই ধরনের, এবং চাইছি যে এই ধরনের ইনিশিয়েটিভ অন্য আরো যারা এখানে এই ধরনের প্রজেক্টের সাথে, বড় বিগ প্রজেক্টের সাথে জড়িত আছে, তারাও যাতে এটা ইন্সপায়ার্ড হন। কারণ যেটা হচ্ছে যে নেচার কনজারভেশন শুধু ফরেস্ট ডিপার্টমেন্ট বা শুধু কোনো একটি দুটি দপ্তরের কাজ নয়, এখানে সমস্ত মানুষের একটা সহযোগিতার দরকার। তো এখানে বিভিন্ন যারা আছেন হাউজিং প্রজেক্টসের সাথে রিলেটেড, ইভেন ইন্ডাস্ট্রি অলসো, তো উই ওয়েলকাম এনি সাচ ইনিশিয়েটিভ। অ্যান্ড মার্লিন বিং দ্য পায়োনিয়ার, লাস্ট ইয়ার ওনারাই ইনিশিয়েটিভ শুরু করেন, তো সেটাকেই এনকারেজ করার জন্য আই ওয়াজ দেয়ার, অ্যান্ড দিস ইয়ার অলসো আই হ্যাভ কাম ওভার হিয়ার টু জাস্ট। স্যার, যারা নতুন প্রজন্মের যারা ফটোগ্রাফার, নিউ জেনারেশন ফটোগ্রাফাররা আছে, তাদেরকে আপনারা কি বার্তা দিতে চাইছেন? দেখুন, নেচার ফটোগ্রাফি একটা পার্ট, আর নেচার লাভার একটা আছে। কেউ ফটো ছাড়াও কিন্তু নেচারকে উপভোগ করতে পারে। আর ফটোগ্রাফির ক্ষেত্রে আমি যারা নতুন আছে তাদেরকে একটাই বলবো, ফটোগ্রাফি বিভিন্ন রকম ভাবে করা যায়। আমি যদি বলি একটা বার্ডের ফটোগ্রাফি, সে একটা ডালে বসে আছে, সেটাকেও তোলা যায়। আবার সেই ছবিটাই এমন একটা অ্যাঙ্গেল থেকে নেওয়া, বার্ড মানে হচ্ছে ফ্রি উইং, তার পাসপোর্ট লাগে না আমাদের মতো, সে যে কোনো দেশে যেতে পারে। তো সেটাকে ডেপিক্ট করে, মানে ইট শুড টেল ইউ সামথিং, কোনো একটা মিনিং হতে হবে। যেমন পেন্টিং এর ক্ষেত্রেও আমরা বলি, ফটোগ্রাফিও সেরকম। ওর পেছনে যদি আকাশটাকে দেখানো যায় ব্যাকগ্রাউন্ডে, শুধু ডালের মধ্যে ওটাকে জুম করে হয়তো ওকে খুব ক্লোজ ছবি, ওর ফেদার ডিটেলস চলে আসবে, সেটা এক ধরনের ফটোগ্রাফি। বাট টু মি পার্সোনালি, আই উড প্রেফার এ ফটোগ্রাফি উইচ গিভস সাম মিনিং, একটা স্টোরি বলে। This initiative of Merlin Green Frames, যেটা আমাদের এটা দ্বিতীয় বছর হতে যাচ্ছে, the second year, it is an initiative to encourage people to love nature. নেচারের কি ইম্পর্টেন্স আছে, নেচারকে কিভাবে আমরা এক্সপোজ করতে পারি জনসাধারণের কাছে, এটা বাই ফটোগ্রাফি কন্টেস্ট আমরা এটা করতে চাইছি। আমরা চাইছি কি নেচারে যে ইম্পর্টেন্স আছে, ফ্লোরা, ফৌনা, বার্ডস, ডাইভার্সিটি অফ নেচার, এইগুলো জিনিসগুলো পাবলিক শুড আন্ডারস্ট্যান্ড এর ইম্পর্টেন্স। এখন যেরকম আমাদের পর্যাবরণের যা ক্ষতি হতে যাচ্ছে বিকজ অফ দ্য আরবানাইজেশন, যেরকম আমরা মানে বিশ্বতে তকনিকি বা টেকনোলজি গ্রোথ অনেক হচ্ছে, কিন্তু তার সঙ্গে যা আমাদের যে ওভারঅল নেচার, ওভারঅল যে অ্যাটমসফিয়ার, ওভারঅল যা আমাদের ইকোসিস্টেম, সেটা অনেক নষ্ট হচ্ছে। এটা আমাদের ফিরে আনা দরকার, যে অরিজিনাল ইকোসিস্টেম, যেটাকে মিনিমাম ড্যামেজ বা যা ড্যামেজ হয়েছে তাকে কি করে রিকভার করা যায়, এটা খুব ইম্পর্টেন্ট। এর জন্য স্যার, বাঙালি মানে তো শীতকাল পড়লে লোকে ভাবে চড়ুই ভাতির কথা। এখানে গেলে ফটোগ্রাফাররা কি কি পাবে? এইখানে গেলে ফটোগ্রাফার পাবে খুব সুন্দর পরিবেশ, আমাদের ওইখানে খুব সুন্দর ডেভেলপড ম্যাচিওর্ড ল্যান্ডস্কেপ আছে। এই যেহেতু বড় বড় ট্রি আছে, তার জন্য খুব সুন্দর পাখি আছে, বার্ডস আছে, বাটারফ্লাই গার্ডেন আছে, ওইখানে বিভিন্ন রকম বাটারফ্লাই পাবেন। আমাদের খুব সুন্দর ন্যাচারাল ওয়াটার বডিজ আছে, ওই ওয়াটার বডিতে ওইখানে অনেক আপনি ফ্লোরা ফোনা পাবে। ওইখানে বিভিন্ন রকমের আমাদের, যেরকম উনি বললেন কি জঙ্গল ক্যাটস বা এই ফক্স এইসব আছে, জ্যাকাল এইসব আছে। এছাড়া বিভিন্ন রকমের ফ্লাওয়ার্স,
different kind of palms, different kind of variety of trees, shrubs. These all, which are the element of nature. এগুলো একটা ফটোগ্রাফার যার জন্য মানে খুব অপরচুনিটি আছে ফটোগ্রাফির জন্য।